কখন আপনি মনে করবেন যে আপনার হসপিটালে আসার একান্ত জরুরি, সেটা হলো যখন আপনি দেখছেন যে সামান্য কাশি, সর্দি, নাক দিয়ে রানিং নোজ হচ্ছে বা চোখ দিয়ে জল পড়ছে। দ্যাট ইজ কল্ড অ্যাজ আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। It could be because of some viral etiology, some seasonal changes, some exposure to pollution or something. তখন আমরা একটা দুটো দিন অপেক্ষা করতে পারি যতক্ষণ আমাদের জ্বর না আসছে। কিন্তু যদি এই আপার রেসপিরেটরি সিমটমস সঙ্গে জ্বর এসে যায় এবং সামান্য শ্বাসকষ্ট শুরু হয়, যেখানে আপনি ধরুন নিজের ঘর থেকে বাথরুম অবধি যেতে পারছেন না, হাঁপিয়ে যাচ্ছেন, ততটা সময় আমি বলবো দয়া করে ঘরে অপেক্ষা করবেন না। আপনারা পার্শ্ববর্তী যেখানে ডাক্তার আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, যাতে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি।